আসসালামু আলাইকুম, দিস ইজ ওমর ফ্রম টেকনিক্যাল ওমর ইউটিউব চ্যানেল। দেখতে দেখতে আরও একটি ঈদ চলে আসলো, ঈদুল আজহা। অ্যান্ড ঈদের কিন্তু আপনাদের অনেক প্রিপারেশন আছে। ঘরে আপনার কি দরকার হবে? ফ্রিজ, ফ্যান, টিভি ইত্যাদি অনেক কিছু। আপনারা যদি এটা ফ্রিতে পেয়ে যান তাহলে কেমন হয়? ওয়েল, ফাইজলা মিনা, সত্যি কথা, কন্টেস্ট চলতেছে ফ্যানফেয়ারে। তো ফ্যানফেয়ার অ্যাপ্লিকেশনটা আপনার প্লে স্টোর থেকে ইনস্টল করে সাইন আপ করে আপনার এখানে কন্টেস্ট আছে, সেই কন্টেস্টে আপনি অংশগ্রহণ করতে পারেন। তো এই কন্টেস্টে অংশগ্রহণ করতে হলে আপনার ঘরে যেটাই আছে, ফ্যান, ফ্রিজ, টিভি, এগুলো একটি ভিডিও করবেন। ভিডিও করে সেইখানে আপনারা আপলোড করবেন। অংশগ্রহণ করা হয়ে গেল, আপনারা বিজয়ী হয়ে যান, তাহলে কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যেতে পারেন ওভেন, ফ্যান, ডিপ ফ্রিজ পেয়ে যেতে পারেন। সো বন্ধুরা, আর দেরি না করে এখনই ফ্যানফেয়ার অ্যাপ্লিকেশনটা ইনস্টল করুন, কন্টেস্টে অংশগ্রহণ করুন এন্ড জিতে নিন আপনার গিফট। সো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।